নেচারমেন্টস নেচার ক্লাব পক্ষ থেকে এসেছেন অর্জুন বাসু রয়, ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট, দিয়া ব্যানার্জি, সোহিনী ভট্টাচার্য, সুন্দরবন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এনাদের প্রত্যেকের আমার আগে চন্দনের টিকা, ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। এরপরে নৃত্য সমাপিকা জানা। আমরা আমাদের যে নেচারমেন্টস সেটাও শুরু করেছিলাম, কিন্তু প্রায় তোমাদের না, প্রায় না, তার থেকে একটু বড়, ছোট্টবেলা থেকে। আর আমরাও জানো তো, যখনই কোথাও অনুষ্ঠান করতে যেতাম তখন আমরা প্রথমে একটু নাচ গান করতাম, তারপরে কখনো কখনো আমাদের মাইক খারাপ হয়ে যেত, কখনো কখনো আমাদের হারমোনিয়ামটা ব্যাপক করতো না। সে নানা মজা, তোমাদের সব দেখে সেই কথাগুলোই মনে পড়ছে। আমরা এখানে এসেছি তোমাদের সঙ্গে সুন্দরবনের গল্প করতে, আমাদের সুন্দর সুন্দরবন, সেই আমাদের সুন্দর সুন্দরবন নিয়ে তোমাদেরকে, তোমাদের এই অনেক দাদা, সোহিনী দিদি, এরা তোমাদেরকে গল্প শোনাবে, ছবি দেখাবে। আমরা চাই তোমরা যখন একটু বড় হবে, আর একটু বড় হবে, আস্তে আস্তে আমাদের মতন বড় হয়ে উঠবে, ততদিনে তোমরা তোমাদের এই সুন্দরবনের দায়িত্ব নিজের হাতে নিয়ে যাও। কি দায়িত্ব? সুন্দরবনটাকে সুন্দর রাখা, সুন্দরবনটাকে পরিষ্কার রাখা, সুন্দরবনে থেকেই নিজেদের জীবন কাটানো এবং সুন্দরবনকে ভালোবেসে সারা পৃথিবীর সামনে তার সুন্দর চেহারাটা তুলে ধরা। আমাদের নিজেরা যেখানে থাকি, আমরা যদি আমাদের অঞ্চলটাকে ভালোবাসতে পারি, আমাদের অঞ্চলের মধ্যে কিন্তু অনেক সম্ভাবনা লুকিয়ে থাকে। আর তোমরা তো ছোট, তোমরাই ভবিষ্যৎ, তোমরাই বড় হবে, তোমরাই আস্তে আস্তে পুরো জায়গার দায়িত্ব নেবে। একদিন তোমরাই স্কুলে পড়াবে, একদিন তোমাদের মধ্যে থেকে কেউ কেউ আমাদের মতন বাইরে গিয়ে সুন্দরবনের গল্প করবে। সেই রকমই আমাদের ইচ্ছে। তোমাদেরকে আজকে আমরা যা যা বলবো বা যা যা তোমরা শুনবে, এটা আজকে একদিনের ভেবো না। হ্যাঁ, এই যে তোমাদের সঙ্গে আমাদের আজকে যে কথাবার্তা শুরু হলো, এটা কিন্তু আজকে শুধু নয়। হ্যাঁ, আমাদের এই কথা এবার থেকে চলতেই থাকবে। আমরা মাঝে মাঝেই তোমাদের কাছে আসবো, তোমাদের কথা শুনবো, তোমাদের কি বলার আছে সেটা শুনবো। আর আজকেও কিন্তু শুধু আমরা কথা বলবো না, আমরা কিন্তু তোমাদেরকে নানা প্রশ্ন করবো, তোমরা কিন্তু আমাদের সঙ্গে কথা বলো। হ্যাঁ, এটা কিন্তু শুধু আমরা বলবো না, তোমরাও বলবে। এভাবে আমরা একটু গল্প করে যাবো। হ্যাঁ, সবাই চুপ চুপ। হ্যাঁ, দেখো দেখো কি বলছে, দেখো। আজকে আমরা সুন্দরবনের সবচেয়ে জরুরি বিষয়গুলো নিয়ে, মানে তোমাদের চেনা পরিবেশ নিয়েই একটা ছোট্ট আলোচনা করব। দেখো, বাইরের লোকেরা সুন্দরবনকে কি হিসাবে চেনে? ম্যানগ্রোভ আর রয়্যাল বেঙ্গল টাইগার, তাই তো? কিন্তু তোমরা তো ওখানে থাকো, তোমরা ভালো করেই জানো এটা তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। এটা শুধু একটা জঙ্গল না, এটা তোমাদের জীবনের একটা অংশ যা তোমাদের আগলে রাখে। প্রথমেই বলি, সুন্দরবনের সবচেয়ে বড় পরিচয় কি? এটা হলো তোমাদের রক্ষা কবচ। মানে তোমাদের চারপাশের যে ম্যানগ্রোভের জঙ্গল, তার ওই জট পাকানো শিকড়গুলো, ওগুলো কিন্তু শুধু মাটিকে ধরে রাখে না। প্রতি বছর যখন ভয়ঙ্কর ঝড় আসে, তখন ওগুলোই একটা বিরাট প্রাকৃতিক দেওয়ালের মতো তোমাদেরকে বাঁচিয়ে দেয়। দ্বিতীয়ত, এই যে দেওয়াল, এর মধ্যেই তো লুকিয়ে আছে তোমাদের বেঁচে থাকার রসদ, মানে মাছ, মধু, কাঁকড়া, এই সব কিছু। কিন্তু জানো, যেটা তোমাদের সবচেয়ে বড় শক্তি, সেটাই আজ সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ জলবায়ু পরিবর্তনের প্রথম ধাক্কাটা কিন্তু এই সুন্দরবনের উপরেই আসছে। সমুদ্রের জল বাড়ছে, আর তার ফলে তোমাদের চাষের জমি,
তোমাদের বাড়িঘর সবই কিন্তু আজ বিপদে। তাহলে এক কথায় বলতে গেলে সুন্দরবন হলো আমাদের অস্তিত্বের বর্ম, আর সেই বর্মটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা কিন্তু এখন আমাদের সবার। বুঝলে তোমরা, বুঝলে? আরেকবার দেখবে কি আবার দেখবে? কে কে আরেকবার দেখবে বলো? আচ্ছা আবার দেখো, আরেকবার দেখি না। দেখে এবার বুঝতে হবে। আর ভালো করে ভালো দেখতে করে হবে আর ভালো শুনবে। করে শুনবে। আজকে আমরা সুন্দরবনের সবচেয়ে জরুরি বিষয়গুলো নিয়ে মানে তোমাদের চেনা পরিবেশ নিয়েই একটা ছোট্ট আলোচনা করব। দেখো, বাইরের লোকেরা সুন্দরবনকে কি হিসাবে চেনে? ম্যানগ্রোভ আর রয়্যাল বেঙ্গল টাইগার, তাই তো? কিন্তু তোমরা তো ওখানে থাকো, তোমরা ভালো করেই জানো এটা তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। এটা শুধু একটা জঙ্গল না, এটা তোমাদের জীবনের একটা অংশ যা তোমাদের আগলে রাখে। প্রথমেই বলি, সুন্দরবনের সবচেয়ে বড় পরিচয় কি? এটা হলো তোমাদের রক্ষা কবচ। মানে তোমাদের চারপাশের যে ম্যানগ্রোভের জঙ্গল, তার ওই জট পাকানো শিকড়গুলো, ওগুলো কিন্তু শুধু মাটিকে ধরে রাখে না। প্রতি বছর যখন ভয়ঙ্কর ঝড় আসে, তখন ওগুলোই একটা বিরাট প্রাকৃতিক দেওয়ালের মতো তোমাদেরকে বাঁচিয়ে দেয়। দ্বিতীয়ত, এই যে দেওয়াল, এর মধ্যেই তো লুকিয়ে আছে তোমাদের বেঁচে থাকার রসদ, মানে মাছ, মধু, কাঁকড়া, এই সব কিছু। কিন্তু জানো, যেটা তোমাদের সবচেয়ে বড় শক্তি, সেটাই আজ সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ জলবায়ু পরিবর্তনের প্রথম ধাক্কাটা কিন্তু এই সুন্দরবনের উপরেই আসছে। সমুদ্রের জল বাড়ছে, আর তার ফলে তোমাদের চাষের জমি, তোমাদের বাড়িঘর সবই কিন্তু আজ বিপদে। তাহলে এক কথায় বলতে গেলে সুন্দরবন হলো আমাদের অস্তিত্বের বর্ম, আর সেই বর্মটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা কিন্তু এখন আমাদের সবার। ওখানে একটা মাছ দেখিয়েছিলি, মাছটার নাম কি জানিস? ওই মাছটা জানিস? এরকম করে মাটির উপর হাঁটছিল। দেখেছো কি ওটা? কি বলে? কোথায় কোথায়? এই সাইডে? কি কি নাম বলিস? ওটার? কি বলিস তোরা ওটাকে? কি মাছ? নাম আছে। হ্যাঁ? ডাকুর মাছ। ডাকুর মাছ। Very good. হ্যাঁ, এবার দেখো। মানে কোথায় যাচ্ছিস? না? হ্যাঁ, ঠিক আছে। পেছন পেছন করে? আচ্ছা, বেশ। এবার দেখো, তোমাদের অনেক কিছু বলবে দাদা। সুন্দরবন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই জানো কিছু না কিছু। কি জানো তোমরা সুন্দরবন সম্পর্কে? তুমি যেইটুকুই জানো সেইটুকুই বলো। আচ্ছা, আমরা কোথায় বসবাস করি? এই জায়গাটার নাম কি? হ্যাঁ, এদের মধ্যে। আচ্ছা, এটা সুন্দরবনের মধ্যেই তো? বেশ। তো আজকে আমরা সুন্দরবনে জীববৈচিত্র্য সম্পর্কে পড়বো, ঠিক আছে? তো সুন্দরবন জীববৈচিত্র্য কি জিজ্ঞেস করো? আচ্ছা, জীববৈচিত্র্য কি? জীববৈচিত্র্য কাকে বলে জানো তোমরা? কি বলো? কাকে বলে বলো? কাকে বলে বলো? বল বল জোরে বল। বৈচিত্র্য মানে কি তোমরা জানো? বৈচিত্র্য মানে জানো? বৈচিত্র্য মানে নানা রকম কিছু। এই যে দেখো, তোমাদের বন্ধু তার মাথায় কত রকম ফুল, তোমরা আমাদের যেটা দিয়েছো কত রকম ফুল, এই নানা রকম মানে বৈচিত্র্য। যদি একরকম হতো তাহলে বৈচিত্র্যের অভাব। নানা রকম মানে নানান বৈচিত্র্য। আর জীব বৈচিত্র্য মানে, জীব মানে কি? জীব মানে কি? তুমি কেন জীব? হ্যাঁ, তুমি জীব না? তুমি জ্যান্ত না? যা জ্যান্ত তাই জীব, যা শ্বাস প্রশ্বাস নেয় তাই জীব, যা নতুন পাতা হয় তাই জীব। তুমিও কিন্তু একটা জীব, আমিও একটা জীব, ঠিক আছে? আর জীব বৈচিত্র্য মানে যা যা জ্যান্ত, নানা রকম জ্যান্ত জিনিসকে বলা হয় জীব বৈচিত্র্য। আর সুন্দরবনে জীব বৈচিত্র্য মানে কি? তোমাদের এই অঞ্চলে যত নানা রকম জ্যান্ত জিনিস আছে তাদেরকে বলা হয় সুন্দরবনের জীব বৈচিত্র্য। আমাদের কলকাতার যারা জ্যান্ত জিনিস তাদেরকে বলা হবে কলকাতার জীব বৈচিত্র্য। আর সুন্দরবনের যারা জ্যান্ত জিনিস, তোমাদেরকে নিয়ে তোমরা সবাই মিলেই কিন্তু সুন্দরবনের জীব বৈচিত্র্য। আচ্ছা, তো এবার আমাদের সুন্দরবন, ঠিক আছে?
সুন্দরবন হলো বঙ্গোপসাগরের উপকূলে একটা দ্বীপ, ঠিক আছে? যেটা আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে পুরো নিচের দিকে এইখানটাই এই বড় করে দেখা যায়। এই যে এই সবুজ রঙটা আছে না, এটা হলো আমাদের সুন্দরবন, ঠিক আছে? তোমাদের দেশের নাম কি? তোমাদের রাজ্যের নাম কি? আর তোমাদের অঞ্চলের নাম কি? কোন অঞ্চলের মধ্যে? সুন্দরবন অঞ্চলের মধ্যে। বা ব্রজবল্লভপুর যদি তোমরা বলো, এই ব্রজবল্লভপুর, পাথর প্রতিমা, ক্ষেত্রমোহনপুর যেরকম ভাই ভাবো, এটা বৃহত্তর সুন্দরবনের অংশ, ঠিক আছে? আচ্ছা, বিশ্বের বৃহত্তম যে ম্যানগ্রোভ বন সেটা হলো আমাদের সুন্দরবন, ঠিক আছে? তো এই সুন্দরবন আমাদের পুরো যে বিশ্ব আছে সেই বিশ্বকে 10% অক্সিজেন প্রোভাইড করে, ঠিক আছে? 10%। ম্যানগ্রোভ মানে কি? ম্যানগ্রোভ দাদা মানে কি ম্যানগ্রোভ জানো? বললো তোমরা কি জানো ম্যানগ্রোভ কাকে বলে? তোমরা জানো না? লবণাম্ব উদ্ভিদ কাকে বলে জানো? আচ্ছা, ধরো তোমরা যে এই যে তোমাদের আশপাশে উদ্ভিদ কাকে বলে জানো তো? কাকে বলে? উদ্ভিদ কারা? তাদের ডাক নাম কি? উদ্ভিদ তো ভালো না, ডাক নাম কি? গাছ। গাছপালারা হলো উদ্ভিদ, হ্যাঁ? এবার এই গাছপালারা তোমাদের এই যে ধরো এই স্কুলের মাঠে অনেক গাছপালা আছে, তারা একরকম উদ্ভিদ, আবার জঙ্গলের ধারে একরকম গাছপালা আছে, তারা আরেক রকম উদ্ভিদ। জঙ্গলের যে গাছপালাগুলো জলের মধ্যে অনেকটা ডুবে থাকে। তোমরা জোয়ার ভাটা জানো? জোয়ারে কি জল কমে যায়? কি হয় জোয়ারে? জোয়ারে বাড়ে। আর ভাটায় রোজ কবার জোয়ার ভাটা হয়? দুবার জোয়ার হয়, দুবার ভাটা হয়। এই জোয়ারে যখন জল বেড়ে যায় তখন অনেক গাছ, জঙ্গলের যে গাছগুলো কি হয়? ডুবে যায়। আবার যখন ভাটায় জল কমে যায় তখন আবার বেরিয়ে পড়ে। যে গাছগুলো এরকম জোয়ার ভাটায় একবার ডুবে আবার একবার বেরিয়ে তাও বেঁচে থাকে, সেই গাছগুলো কারা? ম্যানগ্রোভ। যারা জলের তলে অনেকটা সময় ডুবে থাকলেও মরে যায় না, রোজ তারা দুবার করে জলে ডুবে আর দুবার করে জলের বাইরে আসে। হ্যাঁ, এই গাছগুলো, এই যে তোমাদের সুন্দরবনের জল কি নোনতা না মিষ্টি? তোমার বাড়ির পুকুরের জলটা হয়তো মিষ্টি, কিন্তু সুন্দরবনের যে নদীর জল সেগুলো কি নোনা জল। তাহলে এবার যে গাছগুলো তাহলে জলের তলায় ডুবছে, তারা কি জলে ডুবছে? তাহলে নোনা জলে যে গাছ ডুবে যেতে পারে কিন্তু তাও মরে যায় না, তাদের কি বলা হয়? ম্যানগ্রোভ বা লবণাম্ব উদ্ভিদ। লবণ মানে কি? নুন, নোনা। লবণাম্ব মানে লবণের যে লবণ। অম্বু মানে কি? অম্বু মানে জল। তাহলে লবণ জলে যে গাছ বেঁচে থাকে সেই গাছকে বলা হয় লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ। আরে মনে থাকবে তোমাদের? না, ওরা বানি গাছ বলে ওটাকে। বানি গাছ চেনো? এই তো। আচ্ছা, বানি গাছ হলো এক ধরনের ম্যানগ্রোভ। অনেক রকম ম্যানগ্রোভ হয়, তার মধ্যে এক ধরনের ম্যানগ্রোভ হলো বানি গাছ। তোমাদেরকে আজকে একটা বই দেবো, তোমরা সবাই পড়তে পারো তো? বই পড়তে পারো? সবাই বই পড়তে পারে টুকটুক করে? তোমার থেকে পারি, ঠিক আছে, বাকিরাও পেরে তোমরা যাবে। তো আরো বড়, তোমাদের তো বলা উচিত, তাই না? কি আচ্ছা, বলো তাহলে- ম্যানগ্রোভকে? ম্যানগ্রোভকে কি বলো? বলি ম্যানগ্রোভ মানে কি? জঙ্গলের গাছগুলোকে? ম্যানগ্রোভ হলো তাহলে কি? ম্যানগ্রোভ বা লবণাম্বু উদ্ভিদ। লবণাম্বুটা মনে রাখতে পারবে, লবণ মানে নুন, অম্বু মানে জল। তাহলে নুন জলে যে গাছটা ভালো থাকে, বেঁচে থাকতে পারে, তারাই হলো লবণাম্বু উদ্ভিদ, তারাই হলো ম্যানগ্রোভ। তোমাদের জঙ্গলের যে গাছ সেটা হলো ম্যানগ্রোভ। আর এই ম্যানগ্রোভ গাছ আছে বলেই সুন্দরবন এত সুন্দর, ঠিক আছে? সব গাছপালাই খুব ভালো, কিন্তু ম্যানগ্রোভ গাছগুলোর বিশেষ ক্ষমতা আছে। ধরো তোমাদের মধ্যে ও যেমন সুন্দর করে নাচতে পারে, সবাই তো নাচতে পারে না, কয়েকজন পারে। সবাই তো গাইতে পারে না, কয়েকজন পারে। সবাই তো যোগব্যায়াম পারে না, কয়েকজন পারে। এই লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ এরা সেই কয়েকজনের মধ্যে একজন যারা নোনা জলে বাঁচতে পারে। সব গাছ কিন্তু নোনা জলে বাঁচতে পারে, ঠিক আছে? চলো। তোমরা শুনছো? আরে একে এর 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 সুন্দর নাম এর আছে। বৈশিষ্ট্য কি বলো তো? তোমরা বাঘ দেখেছো কেউ? কি রে, কোথায় দেখেছিস? ভেরি গুড, একদম ঠিক কথা বলেছিস। জঙ্গলে কি দেখেছিস?
না ও জঙ্গলে স্বপ্নে দেখেছে, ও তো বলেনি যে সত্যি সত্যি দেখেছে, স্বপ্নে দেখেছে। হ্যাঁ, বল। তুই তো বলিস নি, বল যে আমি একদম জঙ্গলে গিয়ে বাঘ দেখেছি। তুই জঙ্গলে বাঘ আছে আমি দেখেছি। হ্যাঁ কি কি দেখেছিস? কোথায়? চিড়িয়াখানা দেখেছিস তো, খুব ভালো। এই বাঘের ইংরেজি নাম কি জানিস? রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগার ঠিক আছে, কিন্তু পুরো আমাদের এই বাগনার পুরাটা বেশ বড় সড়ো নাম আছে। তোমার যেমন নাম আছে, একটা পদবী আছে, আমার যেমন নাম অর্জুন বসুরায়, এর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু টাইগার বলে হবে, আমার বসুরায় বলে হবে, পুরো নামটা বলতে হবে। হ্যাঁ, এরপরে কি ছবি আছে দেখাও। এটা কি এটাকে কি হরিণ বলে? শুধু হরিণও বলতে পারো, এটা হরিণ, কিন্তু এটা একটা ভালো নাম আছে, এটার নাম চিতল হরিণ। চিতল কি হরিণ? এটা কি তোমরা চিড়িয়াখানায় দেখেছো? আর জঙ্গলে দেখেছো? জঙ্গলে দেখেছো? তোমরা জঙ্গলে যাও? কি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা পরের ছবি দেখি। এদের কি তোমরা চেনো? এরা কে বলো, নাম বলো, বলো এটা বনবিড়াল নয়, কি বলো এটা? নেউলো নয়, নেউলো নয়। তোমরা কি ভামবিড়ালের নাম শুনেছো? এক ধরনের বিড়াল আছে, তাদের নাম ভামবিড়াল। ভামবিড়াল রাত্রিবেলা বেরোয়, তাই আমরা বেশি দেখতে পাই না। আর ওই বাঁ দিকের যে ভামবিড়াল, উদবিড়াল না, এটা ভামবিড়াল। উদবিড়াল জলে থাকে, এই ওই বাঁ দিকেরটা গাছে থাকে, এই ডাঙায় থাকে, কিন্তু জলে থাকে না। খটাস বলে বোধহয় এরা। খটাস, খটাস হলো অন্য, খটাস হলো জঙ্গল বিড়াল। তাহলে এটা হলো সিভেট ক্যাট বা ভামবিড়াল। ভামবিড়াল কি খায়? মাছ খায়, কিন্তু বেশি কি খায় জানো? ফল খায়। গাছে উঠে উঠে নোনা ফল, আম, জাম, কলা সব খায় আমাদের মতো। কলার আবার খোসা ছাড়িয়ে খায়, জানো? আর এই যে এই দিকের যে ভামবিড়ালটা, এই ভামবিড়ালটার গায়ে আবার আতপ চালের মতো গন্ধ আছে। আতপ চালের গন্ধ কি তোমরা চেনো? কিরকম গন্ধটা, কিরকম বলো একটু? আতপ চালের গন্ধটা কিরকম? পায়েসের গন্ধটা কিরকম? পায়েস খাও? খাও, পায়েস খাও। জন্মদিনের পায়েস হয়, তাহলে সেই জন্মদিনের পায়েসের যে গন্ধ, সেরকম গন্ধ হয় ওর গায়ে, জানো? তাই জন্য ওর আরেকটা নাম হলো গন্ধ গোকুল। ও যেহেতু গায়ে গন্ধ আছে পায়েসের মতো, তাই ওর একটা অন্য নাম আছে, ওর নাম গন্ধ গোকুল। ঠিক আছে? তারপরে এদের কি তোমরা চেনো? এরা কারা? এদেরও একটা ভালো নাম আছে, ইরাওয়াটি বা ইরাবতী ডলফিন। কি ডলফিন? মনে থাকবে তোমাদের নামগুলো? ম্যানগ্রোভটা মনে আছে? কি বলতো? ম্যানগ্রোভটা কি বলতো? ম্যানগ্রোভটা কি বললো? তোমরা বলো। বড় ভেরি গুড। আর নোনা জলে, হ্যাঁ, যে গাছ নোনা জলে ডুবে এবং বেঁচে থাকতে পারে তাদেরকে আমরা ম্যানগ্রোভ বলি। আর এর নাম কি? ইরাবতী ডলফিন। ইরাবতী ডলফিন। ভেরি গুড। বলো, দেখেছেন? এটা কিন্তু পাথর প্রতিমার আশপাশে আসে, কিন্তু তোমাদেরকে ধরতে পারে, কেউ নিতে পারে। ওরা হাত দিয়েছে। আসে, কুকুরে আসে। কাকার ভিতরে বসে কাকার বাড়িতে কুকুরে এসছে। না না, ওরা হাত দিয়েছে কুমিরে। আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের পৃথিবীতে ডাইনোসর বলে একটা প্রাণী ছিল? জানো ডাইনোসর বলে একটা প্রাণী ছিল? কিরকম দেখতে ছিল বলো তো? খুব উঁচু, খুব লম্বা, খুব বড় ল্যাজ, বড় বড় দাঁত। সেই ডাইনোসরটা অনেক অনেক আগে ছিল, আমরা যখন ছিলাম না তখন ডাইনোসরটা ছিল। কিন্তু এই কুমির তখনও ছিল। কি অদ্ভুত! ও ডাইনোসরদের সঙ্গে থেকেছে, আবার আমাদের সঙ্গে থাকছে। অনেক অনেক বড়।
অনেক বুড়ো জিনিস জানো, মানে অনেক দিন ধরে পৃথিবীতে আছে। তোমরা কি কুমিরের মতন অনেকদিন পৃথিবীতে থাকতে চাও? অনেক অনেক দিন, যখন ওরা গল্প করবে অনেক অনেক দিন বাদে আমাদের বাচ্চাদের সঙ্গে কি গল্প করবে, সেগুলো এরা যখন ওরা সব ছিল তখনও ছিল এখনো আছে, সেটা বলতে চাও? তাহলে কি করতে হবে? গাছ বাঁধাতে হবে। আর কি করতে হবে? আর কি করতে হবে বলো? প্রথমে নিজেকে খুব সুন্দর করে যত্ন করতে হবে। মানে তুমি যদি ভালো না থাকো তাহলে কি তুমি আরেকজনকে ভালো রাখতে পারবে? তাহলে নিজেকে সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে, চান করতে হবে, বাইরে বেরোলে হাত পা ধুতে হবে, হাটে শুতে যাওয়ার আগে জামা পরিবর্তন করে শুতে যাবে, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে খাওয়া দাওয়া করতে হবে, সব কিছু খেতে হবে। আর কালকে থেকে খাওয়ার পরে থালাটাও তুলতে হবে। সবাই তুলবে তো তোমরা? নিজেদের থালাটা তুলে এক জায়গায় রাখবে। এই নিজেদের কাজ আমাদের, যখন আমরা সব নিজেদের কাজ নিজেরা করতে পারবো, যখন আমরা নিজেদেরকে খুব সুন্দর করে রাখবো, তাহলেই আমরা কিন্তু এরকম কুমিরদের মতন অনেক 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 বছর ধরে, অনেক বছর ধরে পৃথিবীতে থাকতে পারবো। আমাদের পরেটাকে এদের চেনো? এদেরকে তোমরা যদি বলো আমরা দেখেছি, তাহলে আমি বলবো যে হ্যাঁ দেখতেই পারো। কোনটার কি নাম জানো? কোনটার কি নাম জানো? সাপ, কিন্তু সবগুলো আলাদা আলাদা সাপ। ওই বাঁদিকের সাপটার কি নাম জানো? শঙ্খচূড়। ও বড্ড লম্বা সাপ, ও বড্ড লম্বা সাপ। ওই বাঁদিকের সাপটার নাম শঙ্খচূড়, আর ডান দিকের সাপটা কেউটে সাপ। কেউটে সাপ, হ্যাঁ, কেউটে সাপের ফনা আছে, দেখেছো? ফনা তুলে আছে। সব সাপের কি ফনা আছে? কিন্তু কেউটে সাপের শঙ্খচূড়ের ফনা আছে, হ্যাঁ, শঙ্খচূড়ের ফনা আছে, কেউটে সাপের ফনা আছে। ওই সাপটা কি সাপ জানো? ওই সাপটার নাম কালার বা শিওর জ্বালা। ওর ফনা নেই কিন্তু বিষ আছে। কেউটে সাপের বিষ আছে? সব সাপের কি বিষ আছে? ভেরি গুড। সব সাপের বিষ নেই, কিন্তু কেউটে সাপের বিষ আছে। পাখি তোমাদের এখানে জানো? ওই বাড়ির যে উপরে পাখিটা, ওটা কি পাখি? সুন্দরবনে কত রকম মাছরাঙা আছে জানো? কত রকম? 10 রকম। হ্যাঁ, পৃথিবীতে এত রকম মাছরাঙা খুব কম জায়গায় আছে। তার মধ্যে এই মাছরাঙাটা হলো পাতি মাছরাঙা বা ছোট মাছরাঙা, ঠিক আছে? এই পাখিটার নাম জানো? বলো, করে বলো কি নাম? এটা বসন্ত গৌরী। এটা নীল গলা বসন্ত গৌরী পাখি। এ কিরম ডাকে জানো? আরে কি খায়? বটফল, পাকা পেঁপে, নানা রকম ফল খায়। আর ওই বাঁদিকের বেচাটা কি ছোট্টটা? ওইটা তোমাদের বাড়িতে বেচা দেখতে পাও? বেচা কি খায়? একদম ঠিক বলেছে, বেচা মাংসই খায়। কিন্তু কিসের মাংস খায়? ইঁদুরের মাংস খায়। ইঁদুর কি আমাদের বন্ধু না শত্রু? কেন ইঁদুর কেন আমাদের শত্রু হলো? ইঁদুর কেন শত্রু হলো বলো? বলতেই পারি। ইঁদুর কেন শত্রু হলো? ইঁদুর কি করে? ইঁদুর আমাদের জিনিসপত্র কেটে ফেলে, ইঁদুর আমাদের ধান চুরি করে, তাই জন্য ইঁদুরকে আমরা শত্রু বলি। কিন্তু জানো আমার ইঁদুর কি একটা কাজের কাজ করে? ইঁদুরের তো অনেক বড় গর্ত হয়, মাটির নিচে অনেক গর্ত, তার মধ্যে অনেক ঘর বাড়ি থাকে, জানো? ওদের অনেক অনেক ঘর থাকে, মাটিও দেয়। আবার ইঁদুররা কি করে? আমাদের যে ধানগুলো চুরি করে, সেই ধানগুলোকে নিয়ে ওই গর্তের মধ্যে লুকিয়ে রাখে। এবার ধরো যদি কোনো কারণে আমাদের ধানের বীজ হারিয়ে যায়, ধানের বীজ ধরো শেষ হয়ে গেছে, আমরা হয়তো করতে পারিনি, বা আমাদের সাইক্লোনে ধানের বীজ নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু একটা নিয়ম ছিল যে ইঁদুরের থেকে আমরা আবার ইঁদুরের গর্ত খুঁড়ে খুঁড়ে ওদের যে জমানো ধান, সেখান থেকে ধান বার করে আমরা সেই বীজ থেকে ধান চাষ করতাম। তাই ইঁদুর আমাদের শত্রুই বলা যেতে পারে। ধান চোর বলে কথাটা কিন্তু নিশ্চয় বলবো, কিন্তু কখনো কখনো চোরের ঘর থেকে আবার আমরা চুরি করে ধান বাড়ি। মানে একদম সব ইঁদুর মরে গেলেও আবার বিপদ। কিন্তু এই পেঁচা থাকলে কি হবে? পেঁচারা কি করে? ইঁদুর কেটে ফেলে। পেঁচারা কি করে?
ইঁদুর খেয়ে ফেলে বলে প্যাঁচারা আমাদের বন্ধুরা শত্রু হলো, কি হলো? তাহলে প্যাঁচারা আমাদের খুব ভালো বন্ধু। হ্যাঁ, প্যাঁচার খেয়াল লাগবে প্যাঁচা। আর এই পাখিটার নাম জানো? বক পাখি। এক ধরনের বক, একে বলা হয় শামুক বক। ঠিক আছে, না পরে এদেরকে চেনো? কি বলো তো? তোমরা কাঁকড়া খাও? কিভাবে রান্না করা হয় জানো? কি করে রান্না করা হয় বলো তো? ভেজে রান্না করা হয়, ভেজে রান্না করা হয়, কষিয়ে রান্না করা হয়। হ্যাঁ, কাঁকড়াতে কি তোমরা আলু দাও? আলু দাও? আলু ছাড়াও করো? আচ্ছা, আজকে তোমরা যে এই যে কাঁকড়া রান্নার কথা বললে, আজকে তোমরা দুপুরবেলা কি খেলে বলো তো? সবজি আর চাটনি, পাঁপড়। তাহলে তোমরা কি জানো আজকে কত রকম, এই যে জীব বৈচিত্র্যের কথা বলছি, তোমরা কত রকম জীব বৈচিত্র্য আজকে খেয়েছো গুনতে পারবে? হ্যাঁ, ধরো তোমরা ভাত খেয়েছো, তার মানে কি খেয়েছো? এই আস্তে আস্তে, আমার কথা শোন, এখন তোদের কথা পরে শুনছি। তোমরা ভাত খেয়েছো, তার মানে কি খেয়েছো? ধান খেয়েছো, তাই তো? ধান হলো এক। ডাল খেয়েছো, তার মানে ডাল হলো দুই। ডাল রান্না করতে কি কি লাগে, কি কি বলতে পারবে? ডাল রান্না করতে কি কি লাগে? হলুদ লাগে, গুড। তাহলে হলুদ মানে হলুদ আরেকটা জিনিস খেয়েছো ডালের মধ্যে। আর ডাল লাগে, ডাল তো বলেইছি। আর বলো আর কি লাগে? আলু সর্ষে লাগে, তেজপাতা লাগে, হ্যাঁ, নুন লাগে, হ্যাঁ, লঙ্কা লাগে। তারপরে বলো আর কি লাগে? বলো জল লাগে। তারপরে আর কি লাগে? শুধু ডাল রান্না করতে কত কিছু লাগে দেখো। তারপরে এবার চচ্চড়িতে কি ছিল? পেঁয়াজ, তারপরে কুমড়ো, সজনে ডাঁটা, আলু। চাটনিতে কি ছিল? তারপরে চিনি ছিল, তারপরে কালো জিরে ছিল। তাহলে তোমরা তো খেয়েছো 4 পদ, ডাল, ভাত, চচ্চড়ি আর ডিমের ঝোল আর টমেটোর চাটনি, 5 পদ। দেখো কত রকম খাবার খেয়েছো আসলে, প্রায় 16-17 রকম। এমনি এইরকম যখন তোমরা কোনো খাবার খাও ছোটরা, সেটা খেয়াল রাখবে, এই যে 16-17 রকম জিনিস খেলে বলে তোমাদের শরীরের মধ্যে নানা রকম পুষ্টি ঢুকলো। হ্যাঁ, এই নানা রকম পুষ্টি ঢুকলো তোমাদের, বুঝতে পেরেছো? তো এই জীববৈচিত্র্যর এরকম হলো গুণ, মানে এই জীববৈচিত্র্য আছে বলে আমরা কিন্তু এত রকমের খাবার খেতে পারি, তো আমাদের মন ভালো হয়ে যায়। চাটনি খেলে মন ভালো হয় তো বলো? ডিমের ঝোল খেলে মন ভালো হয় তো বলো? তাই না? এই মন ভালো হয় কেন? কারণ এই জীববৈচিত্র্য আছে বলে। বলো পরেরটা যাও। এদের তোমরা চেনো? এরা কি? মৌমাছি আমাদের কি করে? আমরা ফুটিয়ে দেয়। মহান যন্ত্রণা জানো, মৌমাছি যখন ফুল ফুটিয়ে দেয়, কিন্তু একটু ভালো কাজও করে। ফুল ফুটিয়ে দেয়, এটা খুব অন্যায়, কিন্তু আবার ভালো কাজও করে জানো। হ্যাঁ, মধু দেয়। আর মধুটা বানাতে গিয়ে আবার ফুলটাকেও ভালোবেসে আসে, ফুলকেও খুব ওরা আদর করে আসে। ফুলকে এত আদর করে, তাই জন্য ফুলের থেকে ফল তৈরি হয়। হ্যাঁ, তাহলে মৌমাছিরা ফুলের বন্ধু না শত্রু? মৌমাছিরা ফুলের বন্ধু। হ্যাঁ, আর ফুল আমাদের বন্ধু। তাহলে আমাদের বন্ধুর যে বন্ধু, সে আমাদের বন্ধুর যে বন্ধু, সেও তো আমাদের বন্ধুই হলো না? কারণ মৌমাছি আমাদের ভুল ফোটালেও মৌমাছি কিন্তু আমাদের বন্ধু। হ্যাঁ, একটু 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 রাগী বন্ধু, মাঝে মাঝে একটু দুষ্টুমি করে। সবাই তো একটু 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 দুষ্টুমি তো আমরাও করি, বলো? আমরা কি একদম শান্ত ছানা? একটু একটু দুষ্টুমি করো না? এদের কি বলে? এরাও প্রায় মৌমাছির মতন, কিন্তু এরা একটু ভালো। এরা আমাদের ফুল ফোটাতে পারে না, কিন্তু এরাও ফুলকে খুব ভালোবাসে। আর ফুলকে ভালোবাসে মানে আমাদেরকেও ভালোবাসে। এরা আমাদের আশপাশে থাকলে আমাদের ভালোই হয়। এরা আমাদের খুব ভালো বন্ধু। তারপরে যাও, কি মাছ? ডাকুর মাছ কি কোন সাপটা খায়? কোন সাপটা খায়? জলের সাপটা ছিল, ওই ডাকুর মাছও খায়। ঠিক আছে, আর ওইটা কি মাছ গো? ভেটকি মাছ খেতে ভালো লাগে? কি দিয়ে খাও? কি সবজি দিয়ে খাও ভেটকি মাছ?
কুমড়ো ভেটকি হয়, আলু কুমড়ো ভেটকি খাও, ফুলকপি দিয়ে খাও। না, পরেরটা দাও। এগুলো কি? চিংড়ি কি মাছ না অন্য কিছু? একদম, চিংড়িকে আমরা মাছ বলি বটে, চিংড়ি কিন্তু আসলে একটা পোকা। হ্যাঁ, কটা পা থাকে চিংড়ির? কটা পা বলেছ? পরের দিন চিংড়ি খাওয়ার আগে বলে মা আমার চিংড়িতে দাও, আমি পা গুনবো। আর গুনবে, হ্যাঁ, পরের দিন এসে আমি শুনবো কটা পা থাকে। এগুলো কি উদ্ভিদ কাদের বলে? হ্যাঁ, তাহলে উদ্ভিদ তো জীব তো বটে, জানতো যা জানতো তাই। হ্যাঁ, তাহলে উদ্ভিদ বৈচিত্র্য দেখো তোমাদের এখানে নানা রকম। এই গাছটার নাম জানো তোমরা? কি গাছ বলো বাবু? নারকেল না, এইটা হলো হেতাল গাছ। কি গাছ? হেতাল গাছ। আর ওই গাছের নাম জানো? ওই গাছের নাম কাঁকড়া গাছ। কি নাম? আচ্ছা, তাহলে দাও পরেরটা। তোমরা কি ওরকম দেখেছো যে গাছের ওরকম ফুল দেখেছো? তোমাদের এই বাগানে কি এরকম ফুল আছে? এই ফুলটা তাহলে কেন? হ্যাঁ, ওই যারা জলের তলায় ডুবে যায় তাদের তো গোড়াটা নরম হয়ে যায়, তারা যাতে পড়ে না যায় তাই জন্য ওরকম ওটা কেশ মূল। আর তারা যাতে জলের তলা থেকেও নিঃশ্বাস নিতে পারে তাই জন্য এটাকে বলা হয় শ্বাসমূল। ওটা কি মূল? কেশ মূল। ওটা কেশ আর এটা শ্বাস। কেশ মূল কেন? যাতে নদীর তলায় যখন জলের মধ্যে ওরা থাকে যদি না পড়ে যায়, জলের মধ্যে পিছলে যাও তো বলো, পুকুরে নামতে তো হাঁটা কঠিন না, তো তখন তোমার একটু দুটোর বদলে চারটে পা হলে ভালোই হতো। ওদের জন্য ঠেকান দেওয়ার জন্য যাতে ওরা পড়ে না যায় তাই কেশ মূল থাকে। আর জলের তলায় থাকলে তুমি কি জলের তলায় নিঃশ্বাস নিতে পারো? তুমি কি ডুবুরিরা কিরকম ভাবে নিঃশ্বাস নেয় দেখেছো? একটা পাইপ লাগিয়ে নেয়, এটা হলো সেরকম নিঃশ্বাস নেওয়ার পাইপ, এটাকে বলে শ্বাসমূল। তারপরে এরকম ছবি তোমরা দেখেছো? এটা তোমাদের সুন্দরবনের ছবি। এরকম নদী, তার দুধারে অনেক গাছ, গাছের মধ্যখান দিয়ে নৌকো করে মাঝিরা মাছ ধরতে যায়, মাঝিরা জিনিসপত্র নিয়ে যায়। তোমরা ক্যাপারাপার করো, ওপর থেকে যদি সুন্দরবনকে দেখা যায় এরকম সুন্দর লাগে আমাদের সুন্দরবন। দেখেছো? জোয়ার ভাটা বোঝো? জোয়ার ভাটা মানে কি? জোয়ারের সময় জল বেড়ে যায়, ভাটার সময় কমে যায়। আমাদের দিনে কবার জোয়ার ভাটা হয়? খুব ভালো। তারপরে তোমাদের জলবায়ু, জলবায়ু কাকে বলে তোমরা কি জানো? আচ্ছা, তোমাদের জলবায়ু জানার কথা না, ছোট আছে। এই যে ধর তোমরা কি সাইক্লোন কাকে বলে জানো? ঝড় বোঝো? ঝড় দেখে ঝড়ে ভয় লাগে না? ঝড়ে আমার খুব ভয় লাগে, জানো, খুব ভয় লাগে আমার। তোমাদের তো এখানে অনেক বেশি ঝড় হয়, তোমাদের এখানে থাকলে আমার অনেক বেশি ভয় করতো। বড় হতে পারি কিন্তু ভয় তো আমারও আছে। শুধু ছোটদেরই ভয় থাকে না কিন্তু, জানো তো, বড়দেরও ভয় থাকে, বড়রাও ভয় পায়। জলবায়ু হলো যার জন্য ঝড় হয়। আমাদের কি হচ্ছে দেখো, ঝড় হলে এরকম গাছগুলো সব ভেঙে যায়, নানা রকম সমস্যা হয়। তো আমাদের কি করতে হবে? আমাদের সবাইকে খুব সুন্দর করে থাকতে হবে, অনেক গাছ লাগাতে হবে যাতে জলবায়ুর সঙ্গে গাছটা যুদ্ধ করতে পারে, যাতে ঝড়ের সঙ্গে গাছের যুদ্ধ করতে পারে। না, পরেরটা দাও। সুন্দরবনে তোমাদের বাড়িতে কি কেউ আছে যে মধু ভাঙতে যায়, মাছ ধরতে যায়? তাহলে এরা সবাই দেখো জঙ্গলের উপর নির্ভরশীল, তাই না? তোমরা কিন্তু সবাই জঙ্গলের উপর নির্ভরশীল। তোমাদের বাড়ির লোকেরা মাছ ধরে আনে, তোমাদের বাড়ির লোকেরা নানা রকম কাজ করে যেগুলো জঙ্গলের সঙ্গে যুক্ত। হ্যাঁ, নাও পরেরটা দাও। এই বাঁদিকের প্রাণীটাকে চেনো? বাঁদিকের প্রাণীটা কি? না, চিতাবাঘ না, ওটার নাম বাগলোল। ওটা আমাদের রাজ্য প্রাণী। বাগলোল কি? আমাদের রাজ্য প্রাণী। বাগলোল বা মেছো বিড়াল। মেছো বিড়াল মানে কি? মাছ ধরে, তাই মেছো বিড়াল। মেছো বিড়াল মাছ ধরে। আর এইটার নাম জানো? এটার নাম খটাস। এটা হলো বন বিড়াল। ওটা হলো মেছো বিড়াল, এটা হলো বন বিড়াল। তাহলে তোমরা কি আজকে কিছু জানতে পারলে তোমাদের সুন্দরবন সম্বন্ধে? কি জানলে একটু বলো তো, একটু বলো, নিজেরা বলো কি জানলে। বলবি না? জানি বলবি না? কিচ্ছু বলবি না?
তোরা বল তুই তো পড়ে পড়িস কি কি শিখলিস কি জানিস তোমরা কি সুন্দরবনটাকে ভালো রাখতে চাও না চাও? তাহলে সুন্দরবনটাকে ভালো রাখার জন্য কি কি করতে হবে তোমরা বলো? আগে সবার আগে কি করতে হবে? নিজেদেরকে সুন্দর রাখতে হবে, নিজেদেরকে ভালো রাখতে হবে। হ্যাঁ, তারপরে কি করতে হবে? কালকে থেকে ভাতের থালা নিজেদেরকে অর্ডার হবে। তারপরে কি করতে হবে? যখন যা খাচ্ছ ভাবতে হবে কি কি খাচ্ছ, কতগুলো বৈচিত্র্য খেয়ে ফেললে। মনে থাকবে কতগুলো বৈচিত্র্য খেয়ে ফেললে? হ্যাঁ, কি করে বৈচিত্র্য বুঝতে হবে বুঝলে? মনে থাকবে ওদের মনে চলে গেছে অনেক মনে গেছে। কোথায় ফেলবে? প্লাস্টিক দিয়ে দিবি? ওরা প্রত্যেক